बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामुअलैकुम ऑनलाइन क्लासे तुम्हारे सबाई के स्वागत। आमी नूरजहान खानम किशला आदर्श बालिका उच्च विद्यालय खुटाखाली चकरिया कक्सबाजार। केमन आछो बंधुरा तुम्हरा सबाई? निश्चय भालो आछो आल्लाहर रहमते ओ तुम्हारे दोआय आमिओ भालो आछि। आज के तुम्हारे सामने एसेछि सप्तम श्रेणी बांगला कविता निये। एसो बंधुरा ताहले आज के आम्रा आमादेर पाठे चले जाई। आज के तोमादेर सामने आमी कुली मजूर सम्पर्के आलोचना करब। एटी लिखेछेन काजी नजरुल इस्लाम। काजी नजरुल इस्लाम बांगलार एकजन प्रख्यात लेखक। आज के आम्रा ओनार कुली मजूर कविता निये आलोचना करब। ताहले बंधुरा आगे आम्रा काजी नजरुल सम्पर्के जेने नी। अन्याय शोषण और निर्यातनेर बिरुद्धे विद्रोह विप्लव और देशप्रेमेर उद्दीपनामय कविता लिखे बांगलार जनमने जिनी विद्रोही कवि हिसेबे नंदित आसन पेयेछेन तिनी कवि काजी नजरुल इस्लाम। उनी जन्मग्रहण करें 1899 ख्रिस्टाब्दे 24 मे अर्थात 1306 बंगाब्दे 11 ज्येष्ठ। उनी मृत्युबरण करें 1976 ख्रिस्टाब्दे 29 आगस्ट 1383 बंगाब्दे 12 भाद्र। उनी जन्मग्रहण करेछिलेन बर्धमान जिलार हासानसोल महकुमार चुरुलिया ग्रामे। उनी विद्रोही कवि नामे भूषित। उनी बांग्लादेशेर जातीय कवि नामेओ भूषित। पेशा छेलेबेलाय लेटर दले गान करेछेन रुटिर दोकाने कारीगर होयेछेन सेनाबाहिनीर हाविलदार होये युद्ध करेछेन आबार पत्रिकार सम्पादनाओ करेछेन। साहित्यकर्म साहित्यकर्मेर इतिहासे काजी नजरुल इस्लामेर जीवनटा छिलो अनेक बड़ो लम्बा। उनी बांगलार एमन कोनो जायगा नेई जे साहित्य भवने ओनार विचरण छिलो ना। तार मध्ये आमरा कतगुलो काव्यग्रंथ कथा बोलबो, सेटा हलो झिंगे फुल, संचयन, पीले पटका, घुम जागानो पाखि, घुम पाड़ानी मासि पिसि इत्यादि ग्रंथ तिनि लिखेछिलेन छोटोदेर निये। नाटकेर मध्ये रयेछे पुतुलेर बिये। तार रचित सन्ध्या ग्रंथे अंतर्गत चल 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 गानटी आमादेर रणसंगीत। काजी नजरुल सम्पर्के बोलते गेले अनेक बोलते हय। आज के एतटुकुई। एसो बंधुरा आमरा एखन कवितार मूल पाठे चले जाई। प्रथमे आमी कविताटी तोमादेर आबृत्ति करे शोनाबो, एरपरे अर्थ विश्लेषण करब। ताहले एसो बई खाता कलम निये बसे जाई। पृष्ठा नम्बर 67 सबाई बई खोलो एवं आमार संगे मिलिए नाओ। देखुनि सेदिन रेले कुलि बोले एक बाबू साप तारे ठेले दिल नीचे फेले चोख फेटे एलो जल एमनि करे कि जगत जड़िया मार खाबे दुर्बल। जे दधिचिदेर हार दिए ओई बाष्प सकट चले बाबू साप एले छड़िल ताहाते कुलिरा पड़िल तले। वेतन दिएछ चुपराओ जत मिथ्यावादीर दल कत पाई दिए कुलिदेर तुई কত কোর বলি পেলি বল। রাজপথে তব চলেছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প সকট দেশ ছেয়ে গেল কলে। বলো তো এসব কাহাদের দান তোমার অট্টলিকা কার খুনে রাঙা। ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কো পথ পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ সকট অট্টলিকার মানে। আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দিনা শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতে চালিয়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যথিত পক্ষে পা ফেলে
আসে নব উত্থান। এই ছিল আজকে আমাদের কবিতা কুলি মজুর। এসো বন্ধুরা, এখন আমরা এই কবিতার অর্থ বিশ্লেষণ করি। কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে। এটা দেখো, এখানে বলা হচ্ছে একদিন রেলে, অর্থাৎ রেলগাড়ির কথা বলা হচ্ছে। রেলগাড়ির যেখানে চলাচল করে সেখানে কুলিরা, যারা একটু বিত্তশীল বা বিত্তশালী, তাদের জিনিসপত্র বহন করে নিয়ে যায়, সেই কথা বলা হচ্ছে। যে এক বাবু সাপ কী করলো, তার এক কুলিকে নিচে ঠেলে ফেলে দিল। যেটা দেখে চোখ ফেটে এলো কি জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। আমাদের কবির প্রশ্ন সবার কাছে, যে সব সময় গরিব দুঃখী মানুষ কেন মার খাবে? যে দদিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাপ এতে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। দদিচি, এটা হিন্দু ধর্মের এক মুনির, ঋষিমুনির কথা বলা হয়েছে, যে তার বুকের হাড় দিয়ে সে একটা ধর্মের কাজে উৎসর্গ করেছিলেন। তেমনি করে আমাদের যে সমাজে শ্রমিকরা রয়েছে, তাদের বুকের পাঁজরের হাড় দিয়ে নিত্য প্রয়োজনে আমাদের কাজ করে যাচ্ছেন, এখানে তার তুলনা করা হয়েছে। যে বাষ্প সকট, অর্থাৎ বাষ্প চালিত, ইঞ্জিন চালিত যে গাড়ি, সেটাকে বোঝানো হয়েছে। বাবু সাহেব এসে চড়িল তাতে, কুলিও পড়িল তলে। এই যে কুলি মজুর, শ্রমিকরা যারা প্রতিদিন কষ্ট করে তাদের বুকের ঘাম জড়িয়ে তারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু তারা কি সেই সুখটা ভোগ করতে পারছে? না বন্ধুরা, তারা সেটা পারছে না। সেটা ভোগ করছে কারা? সমাজের উচ্চ শ্রেণীর লোকেরা, যারা বিত্তশীল তারা। আর সেই কুলি মুঠেরা নিচে পড়ে রয়েছে, অর্থাৎ তারা ধন সম্পদ দিয়ে এগিয়ে নেই, মান সম্মানের দিক দিয়েও তারা এগিয়ে থাকে না। বেতন দিয়েছ, যে তা আমাদের লেখক প্রশ্ন করেছেন, তাদেরকে বেতন দিয়েছ? চুপরাও যত মিথ্যাবাদীর দল। তারা মনে করে হয়তো যে আমরা কুলি মজুরদের তো আমরা বেতন দিয়ে, পারিশ্রমিক দিয়ে তাদের দিয়ে কাজ করাই, কিন্তু সেটা কি যথেষ্ট? তারা কি যথেষ্ট পরিমাণ বেতন পেয়ে থাকে? এই প্রশ্ন করেছেন আমাদের লেখক। কত পাই করে কুলিদের তুই, কত কর পেলি বল। কত পাই, পাই অর্থাৎ এখানে মুদ্রার এককে বোঝানো হয়েছে, যে সামান্যতম। কুলিদের আমরা বেতন দিয়ে থাকি কেমন? অতি সামান্যতম। কিন্তু আমাদের সমাজে যারা উচ্চ শ্রেণীতে আছে, কত কর, অর্থাৎ কোটি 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 টাকা তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে, তারা কোটিপতি। আর আমাদের সমাজের কুলি মজুররা কয় পায় পায়, অর্থাৎ কতটুকু সম্মান তারা পেয়ে থাকে। রাজপথে তব চলেছে মোটর, সাগরে চলে জাহাজ, রেলপথে চলে বাষ্প সকট, দেশ ছেয়ে গেল কলে, বলতো এসব কাহাদের দান। এখানে দেখো, এখানে বলা হয়েছে রাজপথে মোটর গাড়ি চলে, অর্থাৎ ইঞ্জিন চালিত গাড়ি চলে, সাগরে চলে জাহাজ, সাগর জলে আমরা জাহাজ চলতে দেখি, আর রেলপথে বাষ্প সকট, অর্থাৎ বাষ্পচালিত ইঞ্জিন, ইঞ্জিনের কারণে রেল চলে, দেশ ছেয়ে গেল কলে, অর্থাৎ বর্তমান সমাজে আমরা কলকারখানাপূর্ণ সমাজ দেখতে পাই। আমাদের সব ক্ষেত্রেই বিভিন্ন প্রতিষ্ঠান এবং কলকারখানা গড়ে উঠেছে, কিন্তু এদের পেছনে কাদের শ্রম, সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? এখানে লেখক সেটাই বোঝাতে চেয়েছেন। তোমার অট্টলিকা কার খুনে রাঙা, অর্থাৎ একটা অট্টলিকা নির্মাণ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয় সাধারণ শ্রমিকদের, তারা অনেক কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে ধীরে ধীরে একটি অট্টালিকা তৈরি করে। কিন্তু যে বাবু সাপরা, যারা সমাজের বিত্তশীলরা, তারা অনায়াসেই সেটা উপভোগ করে। কিন্তু এখানে দেখো, শ্রমিক যারা, তারা তো কখনো সেগুলো ভোগ করতে পারে না, তারা শুধু কষ্ট করেই তাদের জীবনটা পার করে দেয়, সেটা এখানে বোঝানো হয়েছে। ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লেখা, তুমি জানো না কো, কিন্তু পথের ধুলি প্রতীক ধুলিকণা জানে, ওই পথ ওই জাহাজ সকট অট্টলিকার মানে। এখানে ঠুলি খোলার কথা বলা হয়েছে, অর্থাৎ চোখের উপরে যে ঢাকনা দেওয়া, এখানে সেটাকে বোঝানো হয়েছে, যে চোখের উপর তোমরা যে ঢাকনা পড়ে আছো সেটাকে সরিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এই যে তোমাদের যে অট্টলিকা, এগুলো কে বানিয়েছে, কার শ্রমে এটা গঠিত হয়েছে। আর তুমি এটা জানো না, জানে ওই পথের ধুলিকণা, কারণ যে পথ দিয়ে ওই শ্রমিকরা প্রতিনিয়ত যাওয়া আসা করেছে, তাদের শ্রমের কথা তারাই শুধু জানে। আর জানে কে? ওই জাহাজ, ওই সকট, ওই অট্টলিকার মানে,
তারা জানে যে তারা কতটা পরিশ্রম করে আজ আমাদের এই সভ্যতা উপহার দিয়েছে। আসিতেছে শুভ দিন, অর্থাৎ নতুন দিন আসছে। দিনে দিনে বহু বাড়িয়াছে দিনা, শুধিতে হইবে ঋণ। এই যে দিনে দিনে তাদের কাছে আমরা ঋণী হয়ে উঠেছি, সেই ঋণের বোঝা আমাদের শোধ দিতে হবে। হাতুড়ি শাবল গাড়িতে চালিয়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। হাতুড়ি অর্থাৎ লোহার তৈরি যে যন্ত্র যেটা দিয়ে মাটি খোঁড়া হয়, সেই হাতুড়ি শাবলের কথা বলা হয়েছে। যারা সেটি চালিয়ে অর্থাৎ সেটিকে ব্যবহার করে পাহাড় ভাঙল এবং পাহাড় কেটে সেখানে পথ বানালো, তাদের সেই পড়ে থাকা যে হাড়, এগুলো পড়তে গিয়ে অনেক শ্রমিক তারা মৃত্যুবরণও করে, বিভিন্ন রোগে জীর্ণশীর্ণ হয়ে পড়ে থাকে, সেটা শুধু সেই পথই জানে, তোমরা জানো না। তোমারে সেবিতে হইল যারা মজুর, মুটেও কুলি, অর্থাৎ তোমার সেবা করতে, তোমার যত্ন করতে, এই শ্রেণীর উচ্চ শ্রেণীর মানুষের সেবা যত্ন করতে যারা মজুর হয়েছে, মুটে হয়েছে, কুলি হয়েছে, তোমারে বাহিতে যারা পবিত্র অঙ্গেল লাগালো ধুলি, অর্থাৎ তোমার কাজ করতে গিয়ে যাদের অঙ্গে ধুলা মেখেছে, কষ্ট করেছে, শ্রম দিয়েছে, তাদের কথা বলা হচ্ছে। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। এখানে সেই মানুষদের কথা বলা হয়েছে যে যারা দেবতা, তাদের গান গাইতে বলেছেন কবি, যে তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান, মানে তাদের মধ্য দিয়েই আমরা নতুন দিনের বা নতুন উদ্যোগের আগমনী বার্তা শুনতে পাই। লেখক এখানে সেটাই বোঝাতে চেয়েছেন। বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছ আজকের কবিতার মানে? আজকের কবিতাটি আমাদের দৈনন্দিন আমরা যে কুলি মজুরদের দেখতে পাই তাদের নিয়েই রচিত। আজকের কবিতা এখানেই শেষ হলো। এবার চলো আমরা একবার দেখে নিই এখানে কতগুলো শব্দ অর্থ দেখলাম আমরা, যেগুলোর সঙ্গে আমরা পরিচিত নই সেগুলোর অর্থগুলো একটু বুঝে নিই। যেমন দধিচি, ভারতীয় পুরাণে উল্লেখিত একজন ত্যাগী মুনি। এ কবিতায় শ্রমজীবী কুলি মজুরদের দধিচি মুনির সঙ্গে তুলনা করা হয়েছে, যে শ্রমজীবী মানুষেরা সাহিত্য সভ্যতার বিস্তারে শ্রম দিয়ে তারই ফল সুবিধাভোগী। কবি দুঃখ করে ত্যাগী দধিচির সঙ্গে ত্যাগী কুলি মজুরের তুলনা করেছেন। এরপরে দেখো বাষ্পশকট, শকট মানে গাড়ি, বাষ্পশকট হচ্ছে বাষ্প দ্বারা চালিত গাড়ি, এখানে রেলগাড়িকে বোঝানো হয়েছে। পাই অর্থাৎ মুদ্রার একক বিশেষ, এ কবিতায় পাই বলতে কুলি মজুরদের মজুরির স্বল্পতা বোঝানো হয়েছে। কোর অর্থাৎ কোটি, ঠুলি অর্থাৎ চোখের উপরে ঢাকনা, গরুকে যখন ঘানিতে জোড়া হয় তখন তার চোখে ঢাকনা পরানো হতো, ওই ঢাকনার নাম হলো ঠুলি, ঠুলি খুলে মানে সচেতন হয়ে। অট্টালিকা অর্থাৎ প্রাসাদ, অন্য কথায় সুউচ্চ দালান বা ইমারত, দিনে দিনে বহু বাড়িয়েছে দিনা, অতীতকাল থেকে মানব সভ্যতা শ্রমজীবী মানুষদের অবদানের অগ্রসর হয়েছে, কিন্তু প্রতিদানে তারা পেয়েছেন অল্পই। শাবল অর্থাৎ লোহার তৈরি মাটি খোঁড়ার হাতিয়ার, গাইতি পাথর ইট প্রভৃতি দ্বারা নির্মিত কঠিন স্থান, খোঁড়ার জন্য লাঙলের আকারের দুমুখ কোদাল, বক্ষে অর্থাৎ বুকে নব উত্থান, কোনো ভালো কাজের জন্য নতুন করে উদ্যোগী হওয়া। এই ছিল আজকে আমাদের কবিতার শব্দার্থ। এবার বন্ধুরা আমরা এই পাঠ থেকে কি শিখব? বিভিন্ন শ্রমজীবী মানুষের প্রতি যে শ্রদ্ধাবোধ সেটা আমাদের মধ্যে জাগ্রত করতে হবে এবং তাদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করতে হবে। এসো বন্ধুরা আমরা এই কবিতা থেকে আজকে কী কী শিখতে পারব? এই কবিতা পাঠের মধ্য দিয়ে আমরা কাজী নজরুল সম্পর্কে জানতে পারব, শ্রমজীবী মানুষের দুঃখ বঞ্চনার কথা বলতে পারব, অবহেলিত শ্রেণী পেশার মানুষের প্রতি শ্রদ্ধাবোধের স্মারক ব্যাখ্যা করতে পারব, সভ্যতা বিনির্মাণে শ্রমজীবীদের অবদান বিশ্লেষণ করতে পারব। হ্যাঁ বন্ধুরা, এখন তোমাদের জন্য বাড়ি যে একটা কাজ দিব এটা তোমরা পড়ে আনবে। এই কবিতাটির পাঠ পরিচিতি যেটা সেটা তোমরা ভালো করে তিন পৃষ্ঠা লিখে আনবে, আর যেতে যেতে যেটা বলতে হয়, করোনাকালীন সময়ে ঘরে থাকবে, সুস্থ থাকবে এবং পরিবারকে সুস্থ রাখবে। আল্লাহ হাফেজ।